একটি বিড়াল সমুদ্রের পাড়ে একটি মৎস্যকন্যা দেখে সেই মৎস্যকন্যাটিকে একটি টলির উপরে বসিয়ে তার বাড়িতে নিয়ে এলো। তারপর বিড়ালটি সেই মৎস্যকন্যাটিকে তার বাথটবে নিয়ে গিয়ে বরফ দিয়ে গোসল করাতে লাগলো। গোসল করানো শেষ করে বিড়ালটি মৎস্যকন্যার চুল মেশিন দিয়ে শুকাতে লাগলো। তারপর বিড়ালটি মৎস্যকন্যাটিকে পানির ভেতরে রেখে তার মুরগি বন্ধুকে ফোন করে তার বাসায় আসার জন্য দাওয়াত দিল। তার আগে তোমরা যদি মাকে ভালোবেসে থাকো তাহলে একটা লাইক করে দিও। তারপর মুরগিটি বিড়ালের বাসায় আসার জন্য রাজি হয়ে গেল। তারপর মুরগিটি অনেকগুলো মদের বোতল নিয়ে একটি গাড়িতে করে বিড়ালের বাসায় নিয়ে যেতে লাগলো। তারপর বিড়ালটি মুরগিটিকে মদ খাইয়ে অজ্ঞান করে মুরগিটিকে চিকেন ফ্রাই করে হাসতে লাগলো। তারপর মৎস্যকন্যা আর বিড়াল মিলে দুজনে মদ খেয়ে মুরগি দিয়ে